দেখতে পাচ্ছ লম্বা পাওয়ারের সঙ্গে কম্পিটিশন হবে আজ। এক পিস হলো, এটা হচ্ছে যে মিট গুলো রয়েছে তাই তো, এটা মিট গুলো রয়েছে, মিট 2 পিস তাই তো, না আচ্ছা 1 পিস, এইটা একটা, এইদিকে একটা আছে, এদিকে একটা আছে। মশারিটা খুলতো, এটা আমাদের উঠছে অ্যাটম 26,000, অ্যাটম 26,000, কিন্তু কোথাও ওয়েটই নেই যে। অ্যাটম 26,000। অবশ্যই তোমার ভিডিওটা দেখতে থাকো, আমি সাউন্ড চেক অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। মিভি হোম থিয়েটার, তো হোম থিয়েটার প্রায় ফিটিংস হয়ে গেছে। এটা পিছনের দিক, তো এটা হচ্ছে 350 ওয়াট। তোমরা দেখতে পাচ্ছ মিভি, এই দুটো টপ, এটা সাউন্ড বার। তোমাদের টেস্টিং ভিডিও দেখাচ্ছি, একটু ওয়েস্ট করো।